দেখেন এখানে সমস্ত এপাশে ছাগল আছে, সমস্ত ছাগলগুলো খাচ্ছে। নমস্কার বন্ধুরা, চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব ও লাইক শেয়ার অবশ্যই করবেন। দেখেন এটা হলো সাইলেজ, আমরা নিজেরাই তৈরি করেছিলাম। আমাদের ফার্মের প্রধান খাদ্য সাইলেজ হিসাবেই আমরা খাওয়াই রোজ। এটা সরকার গুড ফার্মের তরফ থেকে আপনাদের কাছে রইল আগাম দুর্গাপূজার অভিনন্দন। যারা যারা আমাদের ফার্ম ভিজিট করতে চান তারা অবশ্যই আসতে পারেন। আমাদের ঠিকানা রায়নগর বিএসএফ ক্যাম্প, জলপাইগুড়ি।